হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ওমানে প্রচুর বৃষ্টি হচ্ছে। ভাবলাম আপনাদের সাথে দৃশ্যটি শেয়ার করি। ওমানে সচরাচর বৃষ্টি হয় না, এখানে এটা গরম দেশ, এখানে প্রচুর গরম পড়ে। এরকম মাঝের মধ্যে খুবই কম এখানে বৃষ্টি হয়, তো মনে হচ্ছে বাংলাদেশের মতো। তো আপনাদের সাথে শেয়ার করলাম, অনেক সুন্দর লাগতেছে। চলুন আমরা একসাথে উপভোগ করি।